ওয়েল্ডিং মেশিন জগতের সবচেয়ে লেটেস্ট ভার্সন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহানগর হার্ডওয়্যারতে আবার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু ওয়েল্ডিং মেশিন দেখাবো। তার মধ্যে একটা আমার খুবই পছন্দের একটা ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে লিজেন্ডের যে মিনি সাইজের, মানে কী বলবো, ন্যানো সাইজ বলা উচিত আমার এটাকে, ন্যানো সাইজের যে ওয়েল্ডিং মেশিনটা এটা। অ্যান্ড এটার প্রাইসটা হচ্ছে খুবই নেগলিজিবল, মানে সবচেয়ে কম দাম, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটার প্রাইস পড়বে মাত্র 5200 টাকা। আর হচ্ছে কাইন্ড অফ এটা বলতে পারেন অফার প্রাইসের মতো। ন্যাচারালি এগুলো আমরা 5500 টাকার মতো সেল করি। আচ্ছা, বাট ভিডিওর সুবিধার্থে যেহেতু আমার অনলাইন কাস্টমারের জন্য আমি 5200 টাকা এটার ফিক্সড প্রাইস রাখছি। আর হচ্ছে কী বলবো, কাইন্ড অফ মাত্র 200, যদিও এটা মাত্র 200 এমপিয়ার লেখা আছে এখানে, বাট 200 এমপিয়ার পুরোটা অ্যাকচুয়াল পাবেন আপনারা। যেমন এটাতে লেখা আছে প্রায় 315 মনে হয়, মেবি না 315 বা 305 এরকম এমপিয়ার লেখা আছে, বাট এগুলোতে অ্যাকচুয়ালি এত বেশি থাকে না। কিন্তু এটাতে 200 এমপিয়ার লেখা আছে, আপনি অ্যাকচুয়াল 200 এমপিয়ার পুরো প্রেশারটাই পাবেন। আর এটা বডিটা ছোটো, বাট ওয়েটটা কিছুটা ওয়েটফুল আর কি, কিছুটা বেশি ভারী মাল, কারণ এটার ভিতরে যে কয়েলটা ইউজ করা হয়েছে ওই কয়েলটা ভালো, মানে কী বলে যে সার্কিটের মধ্যে যে কয়েলটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে কপারের কয়েল, ভালো কয়েল ইউজ করা হয়েছে, যেটার ওয়েটটা একটু বেশি। মেশিনটা রান করে দেখে আপনাদেরকে। আর এটার সাথে যে কোনো মানে ফুল সেট আপ দেওয়া আছে। এটা হচ্ছে আর্থিংয়ের জন্য যে 5 ফিট কেবল দেওয়া আছে, এটা হচ্ছে আর্থিংয়ের জন্য, আর এটা হচ্ছে ওয়েল্ডিংয়ের জন্য। আজকে একটু ঝালাই করে দেখাবো আপনাদের। দ্যাটস ইট। আর হচ্ছে কি বলবো যে বডি ছোটো হিসেবে আপনার এটাকে কাঁধে করে যে ঝুলে যে সমস্ত গ্রিলের কাজগুলো করা যায় সেগুলো করতে পারবেন। আর হচ্ছে জাস্ট আমি তো ঝালাই পাই না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্যই দেখানো, ঝালাই করা এটুকুই। আর হচ্ছে এই মেশিনটার সবচেয়ে মানে ভালো কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে আমাদের প্রায় যতগুলো মেশিন এখন পর্যন্ত সেল করছে কোনটা রিটার্ন আসেনি, দ্যাটস ইট। আর এই হচ্ছে এই মেশিন নিয়ে কথাবার্তা। এই মেশিনের সাথে আপনারা যা যা পাবেন তাও অন্যান্য মেশিনের সাথে যা সবগুলো মেশিনের প্রায় সেম জিনিসই থাকে। একটা আর্থিংয়ের জন্য 5 ফিটের একটা কেবল দেওয়া থাকে, আর ঝালাই করার জন্য যেটা সেটার জন্য 5 ফিট কেবল দেওয়া থাকে, দ্যাটস ইট। আর এটার পরবর্তীতে যে মেশিনটা, এটার প্রাইস পড়বে 5500 টাকা। 5500 টাকার মধ্যে এটার হবে উইনার ব্র্যান্ডের, ওইটার মতোই সেম উইনার ব্র্যান্ড না, ওইটা হবে লিজেন্ড ব্র্যান্ডের। আর উইনার ব্র্যান্ডের এটা 315 এমপিয়ার পর্যন্ত আপনারা পাবেন, ট্রিপল রেগুলেটর। আর ওটা হচ্ছে আপনার সিঙ্গেল রেগুলেটর। আর ট্রিপল রেগুলেটর এই মেশিনটাতে কোনো সার্কিট ব্রেকার দেওয়া নেই, ডাইরেক্ট অন অফ সুইচ। আর এটার প্রাইস পড়বে 5500 টাকা। ওইটার চাইতে বডিটা একটু বড়, মানে ডেফিনেটলি সার্কিটটাও একটু বড় সাইজের, তো যদি ওটার চাইতে সামান্য হেভি কাজ থাকে তাহলে এটা নিয়ে করতে পারবেন। বাট এই মেশিনগুলো বেশি পপুলার হচ্ছে সাইডে নিয়ে কাজ করার জন্য। এই হচ্ছে দুইটা মেশিন। আর মানে পোর্টেবলগুলোর মধ্যে যদি সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাকশান, যে লাইক লংগেটিভিটি আমার অনেক বেশি লাগবে, বেশি দিন লাস্টিং করা লাগবে, আর হেভি কাজ করব, এরকম হলে আপনাদেরকে সবচেয়ে ভালো অপশন হবে টয়ো জাপানি যে প্রোডাক্টটা, এটা হচ্ছে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, টয়ো কোম্পানির। এটা হচ্ছে 400 এমপিয়ার পর্যন্ত, 400 এমপিয়ার একটা মেশিন। এটার দাম পড়বে 8000 টাকা। প্রাইস অনেক বেশি, কজ হচ্ছে এটার কোয়ালিটিও অনেক কী বলা যায়, ভালো কোয়ালিটির আর কি, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর হচ্ছে আপনার এটার সাথে 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি পাবেন। 3 বছর সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টের প্রাইস পড়বে 8000 টাকা। প্রাইসগুলো আমি আবার রিপিট করে দিই। এটা হচ্ছে টয়ো কোম্পানির সবচেয়ে ভালো বলতে আমি সবচেয়ে ভালো বলবো, কারণ এটা দিয়ে আপনি হেভি কাজগুলো করতে পারবেন। লাইক হচ্ছে এই মেশিনগুলো দেখা, এই যে এরকম বাংলা ওয়েল্ডিং মেশিনগুলোতে যেরকম বসে অনেক হেভি কাজগুলো করা হয়, ওই কাজগুলো আপনি এই মেশিনে করতে পারবেন। সো এই জন্য এটার প্রাইসটা একটু বেশি, 8000 টাকা। সাইডে নিয়ে আপনারা যেভাবে ইচ্ছা অনেক রাফ ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে টুকিটাকি কাজ করার জন্য, সাইডে যাওয়ার সময় ধরেন কোনো বাসা বাড়িতে গ্রিলের ছোটোখাটো কাজগুলো করতে পারবেন ওইগুলো, ওটার জন্য এটার প্রাইস পড়বে 5500 টাকা। অ্যান্ড এটা হচ্ছে আমার সবচেয়ে ছোটো সাইজের কি গোলমধু রসের গোল্লা যেটাকে বলবো, সেটা, এটার প্রাইস পড়বে 5200 টাকা। এবার আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিনের সবচেয়ে আপগ্রেডেড ভার্সন, লেটেস্ট যেটাকে বলে। এটা আপনার মানে কী বলা যায়, দেখলে যে কারো পছন্দ হবে, পছন্দ হতে মানে বাধ্য, গ্যারান্টি, এটা পছন্দ হবেই হবে। চেইন কুই জাস্ট দেখতে খুবই সুন্দর, সিমসাম বডির একটা লাকিস টাইপ। দেন এটা খুলেই দেখতে পাবেন যে এই মেশিনটা একটা ইম্প্যাক্ট রেঞ্চের মতো দেখতে, কর্ডলেস ড্রিলের মতো, ওয়েল্ডিং মেশিনের মতো মোটেই লাগে না, বাট এটা একটা ওয়েল্ডিং মেশিন। এই যে পিছনে ব্যাক সাইডে থাকবে হচ্ছে, এটাকে দেখে কর্ডলেস মনে হতে পারে, ব্যাটারি মনে হতে পারে, বাট এটা ব্যাটারি না, এটা নিচে রেখে দেন। এটা হচ্ছে আপনাদের ডাইরেক্ট লাইনের 24 ভোল্টে চলবে একটা ওয়েল্ডিং মেশিন। মানে বডিটা কি বানাইছে ভাই, সেই চরম। যারা হচ্ছে শৌখিন, মানে
মূলত যারা শৌখিন তাদের জন্য এই মেশিনটা। এটাতে তো ঝালাই করে দেখাইতেই হবে। জাস্ট ব্যাক সাইডে থাকবে হচ্ছে, এটা হচ্ছে আপনার আর্থিংয়ের তারটা, আর এটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাইয়ের কেবল, সে পাওয়ার সাপ্লাইয়ের কেবল লাইন দিয়ে দিবেন। দেন এটার পরে এই যে মেশিন অন হয়ে গেছে। অফ করি আগে। ফ্যানের সাউন্ড দেখছেন, ছোট জিনিস দেখতে, বাট ফ্যানের সাউন্ড আসতেছে। হ্যাঁ, অন করে দেই বাস। আর এখানে হচ্ছে রেগুলেটরটা, এই যে এখানে উপরের সাইডে রেগুলেটর দেওয়া আছে, লাইক হচ্ছে এখানকার যে রেগুলেটরগুলো, এই সিঙ্গেল রেগুলেটরটা উপরে দেওয়া। অ্যান্ড আমি এবার ঝালাই করার পালা। ও গায়ে পড়তেছে আমার, চশমাটা দেন। ধর পায়ে পড়ছে আমার। বেশি করা লাগবে না, হচ্ছে এটা ঝালাইয়ের অবস্থা। দেখতে আমি তো মনে করছি যে ছোটো ট্রাংস্টান, প্রেশার কম হবে। মার্শাল্লাহ, কোয়ালিটি যেরকম, প্রাইসটা পরে বলি, কোয়ালিটি যেরকম ওভারঅল দেখতে খুবই সিমসাম একটা বডি, গর্জিয়াস লুকিং। অ্যান্ড মানে কী বলবো, লেটেস্টই সবগুলো থেকেই লেটেস্ট। ভিতরে যে কেবলটা দেওয়া আছে পুরোটাই চোস একটা কেবল। আর কী বলবো, সিস্টেমটা পুরোটা ইউনিক। জাস্ট এখানে আপনার প্রেস করবেন ড্রিল মেশিনের মতো, প্রেস করবেন মেশিন অন হবে, ব্যাস ঝালাই করা যেরকম এরকম ঝালাই করে আর কী বলে, ছিদ্র করা যেরকম ড্রিল মেশিন দিয়ে এরকম একটা সুইচ অন করবেন আর ঝালাই করে দেবেন। এই জন্য বললাম এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন জগতের সবচেয়ে লেটেস্ট ভার্সন। আর কি, এটার প্রাইস কত? 6,500 টাকার প্রাইস পড়বে এই ওয়েল্ডিং মেশিনটার। কাইন্ড অফ এটা আবার প্রাইসগুলো রিপিট করে দিই, এটা হচ্ছে 5,200 টাকা, 5,000 টাকা, 8,000 টাকা, আর এটা হচ্ছে 6,500 টাকা। কিন্তু 6,500 টাকায় আপনারা কী বলবো, ড্রিল মেশিনের ফিলিংসে ওয়েল্ডিং করবেন। আর কি চাই, দ্যাটস ইট। আজকের ভিডিও এই পর্যন্তই। অ্যান্ড ওয়েল্ডিং মেশিন সহ কার ওয়াশ কিংবা হার্ডওয়্যার জগতের যে কোনো মালামাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিও যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। থ্যাংক ইউ গাইস।